বসে বসে ভাবছিলাম কোথায় যাই। দিয়ে হঠাৎ মনে হলো পুরুলিয়া ঘুরে যখন দেখছি তখন পুরুলিয়া সুন্দরবনে না গেলে হয়। যেই না ভাবা তেমনি বন্ধুদের ডেকে নিয়ে বিকেল বিকেল রওনা। ওরাও একদম নাম শুনতেই দুহাত তুলে রেডি। যে আশাটা করে গেছিলাম তাতে সূর্যিমামা আমাদের হতাশ করেনি। সানসেট ভিউটা ছিল দেখার মতো, তাই আপনাদের সাথে সেই দৃশ্য শেয়ার না করে পারলাম না। ডেসক্রিপশনে পুরো ব্লগের লিংক রয়েছে, দেখে নিন এক ক্লিকেই।